ডিয়ার লার্নার্স, আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো এসো আজ আমরা কানেক্টার্স এবং লিঙ্কার্স নিয়ে আলোচনা করব। আসলে কানেক্টার্স এবং লিঙ্কার্স কি এক জিনিস, নাকি এদের ব্যবহারে কিছু পার্থক্য আছে? তো চলো দেখি। কানেক্টার্স অ্যান্ড লিঙ্কার্স অর লিঙ্কিং ওয়ার্ডস কথার অর্থ সংযোজকগুলি। যদিও কানেক্টার্স এবং লিঙ্কার্সের বাংলা অর্থ একই, কিন্তু এদের ভিতর ব্যবহারের কিছুটা সূক্ষ্ম পার্থক্য রয়েছে। তো প্রথমে জেনে নেওয়া প্রয়োজন কানেক্টার্স এবং লিঙ্কার্স আর লিঙ্কিং ওয়ার্ডস বলতে আমরা কী বুঝি। তো দেখো, কানেক্টার্স যে সকল অ্যাডভার্বিয়াল কোনো বাক্যের শুরুতে বসে পূর্ববর্তী বাক্যের সাথে পরোক্ষভাবে সম্পর্ক তৈরি করে তাকে কানেক্টার্স বলে। আরও সহজভাবে বলতে গেলে বলা যায় কানেক্টার্স আগের সেন্টেন্সের সূত্র ধরে পরবর্তী সেন্টেন্সের শুরুতে বসে, এবং কানেক্টার্স না থাকলেও সেন্টেন্সের কোনো সমস্যা হয় না। তবে সম্পূর্ণ বক্তব্যের ধারাবাহিকতা রক্ষা করাই এই কানেক্টার্সের কাজ। লিঙ্কার্স যে সকল অ্যাডভার্বিয়াল দুটি বাক্য বা বাক্যাংশের মাঝখানে বসে ওই দুটি বাক্য বা বাক্যাংশের ভিতর প্রত্যক্ষ সম্পর্ক তৈরি করে তাকে লিঙ্কার্স বলে। লিঙ্কার্স অর লিঙ্কিং ওয়ার্ডস একই সেন্টেন্সের অভ্যন্তরে একাধিক ফ্রেজ বা ক্লজের মাঝখানে বসে। লিঙ্কিং ওয়ার্ড উঠিয়ে দিলে সেন্টেন্সের স্ট্রাকচার ঠিক থাকে না, এবং ফ্রেজ মেকার বা ক্লজ মেকার অথবা কনজাংশন হিসাবে এই লিঙ্কিং ওয়ার্ডস অর লিঙ্কার্স কাজ করে। এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট কিছু কানেক্টার্স এবং লিঙ্কার্স দেখানো হয়েছে। যে লিঙ্কার্স অ্যান্ড কানেক্টার্সগুলো বাদ দিয়ে তুমি পরীক্ষায় 100 মার্কস ক্যারি করতে পারবে না। তো দেখো, দেয়ারফোর অতএব, সো সুতরাং, ইনফ্যাক্ট বস্তুত, এনিওয়ে যা হোক, মোরওভার অধিকন্ত, বিসাইডস তাছাড়া, হাউএভার যা হোক, অলসো আরও, অন দ্য আদার হ্যান্ড অপরদিকে, দ্যাটস ওয়াই সেজন্যেই বা এ কারণেই, ফার্স্টলি or first of all, secondly, thirdly, fourthly, এভাবে এই শব্দগুলো ক্রম বোঝাতে ব্যবহার করা হয়ে থাকে। কোনো কম্পোজিশন অথবা প্যারাগ্রাফ শেষ হওয়ার আগের সেন্টেন্সের আগে এই ফাইনালি কানেক্টরটি বসে থাকে। এখানে কিছু ইম্পর্ট্যান্ট লিঙ্কার্স রয়েছে। দেখো, অ্যান্ড সমজাতীয় দুটি নাউন অথবা ক্লজের মাঝে অ্যান্ড ব্যবহার করা হয়ে থাকে। অ্যান্ড কথার অর্থ এবং। অ্যান্ড সো এবং তাই, বাট কিন্তু, দুইটা বিপরীতধর্মী ক্লজের মাঝে বা সেন্টেন্সের মাঝে বাট ব্যবহার করা হয়ে থাকে। অর বিপরীতধর্মী দুটো নাউন বা ক্লজের মাঝে অর ব্যবহার করা হয়। অ্যাজ কারণ বোঝাতে অ্যাজ, সিন্স, বিকজ ব্যবহার করা হয়ে থাকে। ইফ যদি, সো দ্যাট যাতে, দো অলদো যদিও, আনলেস অর্থাৎ যদি ডট না, বোথ ডট অ্যান্ড উভয়টি বোঝাতে এটি ব্যবহার করা হয়। নট অনলি বাট অলসো কেবল এটিও নয় ওটিও বোঝাতে নট অনলি বাট অলসো বসে। ডাব্লিউএইচ ওয়ার্ড কিছু ওয়ার্ড আছে যেগুলো হু, হুইস, হুম, হোয়ার, হাউ অর্থাৎ ডাব্লিউএইচ দিয়ে শুরু হয়েছে, এগুলো লিঙ্কিং ওয়ার্ডস হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। এখন এই কানেক্টার্স এবং লিঙ্কার্স ইন্টারচেঞ্জ হতে পারে, অর্থাৎ কানেক্টার্সগুলো লিঙ্কার্স হিসাবে ব্যবহার করা যেতে পারে, আবার লিঙ্কিং ওয়ার্ডসও কখনো কখনো কানেক্টার্স হিসাবে ব্যবহার করা যেতে পারে। সেটা সেন্টেন্স প্যাটার্নের উপরে ডিপেন্ড করে। আরও একটি বিষয় খেয়াল করতে হবে যে একই ওয়ার্ডের সিনোনিমাস অনেকগুলো ওয়ার্ড আছে, এবং সেই সিনোনিম ওয়ার্ডগুলো অবশ্যই তোমাকে মুখস্থ রাখতে হবে যাতে সেন্টেন্স অনুসারে তুমি সহজে এই সিনোনিমাস ওয়ার্ড ব্যবহার করতে পারো। তো এক্সাম্পলগুলো দেখলে ক্লিয়ার হবে। রূপা ওয়াজ ইল, দ্যাটস ওয়াই শি কুড নট অ্যাটেন্ড দ্য পার্টি। এখানে বলা হয়েছিল কানেক্টার্সের ক্ষেত্রে পূর্বের সেন্টেন্সের সূত্র ধরে পরবর্তী সেন্টেন্সের প্রথমে এই কানেক্টর বসে। যেহেতু রূপা ওয়াজ ইল, রূপা অসুস্থ ছিল, তার সম্পর্কে আরও কথা বলার জন্য এখানে দ্যাটস ওয়াই ব্যবহার করা হয়েছে পরবর্তী সেন্টেন্সের আগে।
এখানে রূপা ওয়াজ ইল বললে রূপা অসুস্থ ছিল, ফুল স্টপ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এই সেন্টেন্স কমপ্লিট হয়ে গেছে। কিন্তু রূপা সম্পর্কে আরও তথ্য দেওয়ার জন্য এখানে এই যে সেন্টেন্স আনা হবে তার আগেই এই দ্যাটস ওয়াই কানেক্টরটি বসেছে। যেহেতু রূপা অসুস্থ ছিল সেজন্যেই সে পার্টিতে যোগদান করতে পারেনি। নেক্সট, শি ইজ বিউটিফুল বিসাইডস শি ইজ ইন্টেলিজেন্ট। প্রত্যেকটা ক্ষেত্রে প্রথম যে সেন্টেন্স সে সেন্টেন্সের পরে দেখো ফুল স্টপ আছে এবং এই প্রথম সেন্টেন্সের সূত্র ধরেই পরবর্তীতে যে সেন্টেন্স আছে সেই সেন্টেন্সের আগেই এই কানেক্টর বসেছে। শি ইজ বিউটিফুল, সে হয় সুন্দরী। বিসাইডস, তাছাড়া। শি ইজ ইন্টেলিজেন্ট, সে হয় বুদ্ধিমতী, অর্থাৎ তার সম্পর্কে আরও তথ্য দেওয়া হচ্ছে। এখানে এই বিসাইডস কানেক্টরের কাজ করেছে। নেক্সট, করোনা ইজ এ লাইফ কিলিং ভাইরাস, সো উই শুড বি ভেরি কেয়ারফুল। করোনা হয় একটি জীবনঘাতী ভাইরাস, সুতরাং আমাদের এ বিষয়ে সতর্ক থাকা উচিত। এখানে এই করোনা ইজ এ লাইফ কিলিং ভাইরাস, করোনা একটি জীবনঘাতী ভাইরাস, ফুল স্টপ, অর্থাৎ এই সেন্টেন্স কমপ্লিট হয়ে গেছে। কিন্তু এই সেন্টেন্সের সূত্র ধরেই পরবর্তী আরও অনেক সেন্টেন্স আনতে গেলে দ্বিতীয় সেন্টেন্সের আগে এই কানেক্টর সো বসানো হয়েছে। এখানে কিছু লিঙ্কার্স দিয়ে এক্সাম্পল দেখানো হলো। আই ওয়েন্ট টু ইউনিভার্সিটি অ্যান্ড মেট উইথ মাই ফ্রেন্ডস। এখানে অ্যান্ড দুটি সমজাতীয় নাউন অথবা দুইটা সমজাতীয় ক্লজ বা সেন্টেন্সকে যুক্ত করে। তো আই ওয়েন্ট টু ইউনিভার্সিটি, আমি ইউনিভার্সিটিতে গিয়েছিলাম, অ্যান্ড মেট উইথ মাই ফ্রেন্ডস, এবং আমি আমার বন্ধুদের সাথে সাক্ষাৎ করেছিলাম। সমজাতীয় দুইটি ক্লজকে এখানে যুক্ত করেছে অ্যান্ড দ্বারা। কিন্তু যখনই বিপরীতধর্মী কোনো কিছু বলা হয় সেক্ষেত্রে এই বাট লিঙ্কিং ওয়ার্ডটি ব্যবহার করা হয়ে থাকে। তো দেখো, মোবাইল ফোন হ্যাজ সাম মেরিটস বাট ইট হ্যাজ সাম ডিমেরিটস টু। মোবাইলের কিছু উপকারিতা রয়েছে কিন্তু এটার কিছু অপকারিতাও রয়েছে। তো ডিমেরিটসের বিপরীত মেরিটস, মেরিটসের বিপরীত ডিমেরিটস, সেহেতু এখানে মাঝে একটি বাট লিঙ্কিং ওয়ার্ড আনা হয়েছে। নেক্সট, হি ওয়ার্কস হার্ড সো দ্যাট অর ইন অর্ডার দ্যাট হি ক্যান শাইন ইন লাইফ। আমি প্রথমেই বলেছিলাম যে লিঙ্কিং ওয়ার্ড উঠিয়ে নিলে সেন্টেন্সের স্ট্রাকচার ঠিক থাকে না। তো দেখো, হি ওয়ার্কস হার্ড, তিনি কঠোর পরিশ্রম করেন। এখানে সো দ্যাট অথবা ইন অর্ডার দ্যাট দিলাম না। হি ক্যান শাইন ইন লাইফ, সে জীবনে উন্নতি করতে পারে। এই দুইটা ক্লজের ভিতরে সুসমন্বয় থাকছে না যখনই এই লিঙ্কার্স উঠিয়ে দেওয়া হচ্ছে, তাহলে একটা সেন্টেন্সে এই লিঙ্কার্সের গুরুত্ব অনেক বেশি। তো হি ওয়ার্কস হার্ড সো দ্যাট অর ইন অর্ডার দ্যাট হি ক্যান শাইন ইন লাইফ, তিনি কঠোর পরিশ্রম করেন যাতে তিনি জীবনে উন্নতি করতে পারেন। এখানে সো দ্যাট অথবা ইন অর্ডার দ্যাট লিঙ্কার্স হিসেবে কাজ করেছে। ডিয়ার লার্নার্স, তোমরা যদি এই ভিডিওগুলো থেকে কিছুটা উপকৃত হতে পারে তাহলেও আমাদের পরিশ্রম সার্থক হবে। তো থ্যাংক ইউ ভেরি মাচ।